ওই আমার কলিজার টুকরা, কি হয়েছে তোমার? ফোন করি, ফোন রিসিভ করো না। মেসেজ করি, রিপ্লাই দাও না। কি হয়েছে তোমার গো? তোমার না আমি অনেক ভালোবাসি। আমি যে তোমারে বলতে পারবো না। তুমি কি আমারে বলতে চাও? বুঝছি, তুমি আমারে বলতে চাও। আর থাকো, ভালো থেকো, আমারে বলে থেকে।